আমি পথ হাতে বেঁচে পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে শিখের অন্ধকারে বার হয়ে সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আরো দূর অন্ধকারে বিধর মহাপরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফে আমার দুদণ্ড শক্তি দিয়েছিল নাটোরের বনলতাসে চুলতার কবে কার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পথ হার ভেঙেছে নাবি হারাইয়াছে দিশা সবুজ ঘাসের দেশ যখন শীর্ষে দেখে দারুচিনি দ্বীপের ভেদ তেমনি দেখেছি তাবে অন্ধকারে বলেছে শিয়ামা এতদিন কোথায় ছিলে পাখির নীলের মতন চোখ তুলে নাটোরের বনলতাসে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে নানা রোদের গন্ধ মুছে ফেলেছে পৃথিবীর সব রং নিতে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিলে সব পাখি ঘরে আসে সব নদী পুরাই জীবনের সব জ্ঞানে থাকে শুধু অন্ধকার মধ্যমন্ত্রী বসে ধন্যবাদ সবাইকে।